হ্যাঁ, এই 70 টাকা করে দিছে রে ভাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা এখন আছি হাসাইগিরি বিলে মাঝখানে। এই যে পাশে নদী, থামেন দেখাই। নদী গ্রামের ভাষায় মানুষেরা আমরা বিল বলি, কিন্তু যারা শহরে থাকে তারা অবশ্যই বলে যে নদী। এই যে এই পাশেও নদী, মানে মাঝখান দিয়ে রাস্তা, এ পাশেও নদী, এ পাশেও নদী। থামো, কথা বলো না, ভিডিও করছি। আর এই যে পিছনে দেখেন, এই যে বড় ওই কি বলে এটা, ব্রিজ, মানে যমুনা ব্রিজ আর কি, এটা আমাদের। হ্যাঁ। এই যে একটা বড় নৌকা, এখানে মানুষজন চড়ে, দেখতে পাচ্ছেন। যদিও অন্ধকার হয়ে গেছে, দেখাতে পাচ্ছি না। আমরা ওই যে দেখতে পাবেন না, সরি, ওই যে দেখেন নৌকা দিয়ে মানুষ আসতেছে, ওই তো একটু জুম করি। এই যে আপনি যদি এখান থেকে নৌকাতে চড়েন 10 টাকা নিতে পারে, গোটা বিল ঘুরে বেড়াবে। তো আপনারা যারা ঢাকা, চট্টগ্রাম, সিলেট থেকে দেখছেন, অবশ্যই আমাদের হাসাইগিরি বিল একবার ভ্রমণ করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে।